আসসালামু আলাইকুম সবাইকে। ওয়েলকাম টু মাই চ্যানেল বিডি গার্লস ব্লগ অ্যান্ড কুকিং চ্যানেল। সবাইকে স্বাগতম জানিয়ে আবারও একটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি দেখাবো শুকনো সিমের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। এখানে আমি 2 কাপ পরিমাণ শুকনো সিমের বিচি নিয়ে নিলাম। তারপর আমি এখানে তারপর আমি 4 থেকে 5 ঘন্টা এটিকে ভিজিয়ে রেখে দিলাম খোসা ছড়ানোর জন্য। সিমের বিচিগুলো যখন 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখা হবে তখন এটি নরম হয়ে খোসাগুলো ছাড়িয়ে যাবে সহজেই। এরপর আমি এটিকে একটি হাঁড়িতে করে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব চুলোয়। 1 চা চামচ লবণ দিয়ে পরে যখন এটি একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর সাথে হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। আসলে এক একটি খাবার এক এক অঞ্চলে বিভিন্ন পদ্ধতিতে রান্না করা হয়। আমি যে পদ্ধতিতে রান্না করব সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে এটি নোয়াখালী অঞ্চলের একটি জনপ্রিয় খাবার। আমি সেদ্ধ করার জন্য সিমের বিচিগুলো হাঁড়িতে করে বসিয়ে দিলাম। সেদ্ধ না হওয়া পর্যন্ত এখন আমি অপেক্ষা করব। এর মধ্যে আমি মুরগির মাংসটি রান্না করে নিব। ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই রান্নাটি। অন্য একটি হাঁড়িতে আমি দেশি মুরগি 1 কেজি নিয়ে নিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ কুচি 1 কাপ, রসুন বাটা, আদা বাটা। এর সাথে আমি 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে 2 টেবিল চামচ আমি রান্নার তেল দিয়ে দিলাম। পরিমাণটি আমি স্ক্রিনেই দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থের জন্যে। মাংসটি কষানো শেষ হলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। মাংস যত সেদ্ধ করা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রথমবার দেখতেছেন, তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তারা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লেগেছে আজকের রান্নাটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট করে আমার খুবই অনুপ্রাণিত হই নতুন করে ভিডিও বানানোর জন্য।
এখানে আমি মাংসের পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাংস যখন প্রায় 80% সিদ্ধ হয়ে যাবে, তখন আমি সিদ্ধ করা সিমের বিচিগুলো মেশাবো মাংসের সাথে। আমার সিমের বিচিটি সিদ্ধ হয়ে গেল ভালোভাবে। এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো ও 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিলাম। মাংস যখন প্রায় রান্না হয়ে আসবে, তখনই আমি সিমের বিচিগুলো দিয়ে দিব। আমার মাংস প্রায় হয়েই গেছে। এখানে আমি সিমের বিচিগুলো মিশিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে এটি জোরে আছে চুলোয় 7 থেকে 8 মিনিট রান্না করব। আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। চিংড়ি বিচিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে মাংসের সাথে ভালোভাবে মিশে গেছে। দেখতেও বেশ ভালো লাগতেছে। আমি চুলো বন্ধ করে দিলাম। এছাড়াও আজকে আমি দুপুরের খাবারে কুমড়ো ভাজি করেছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম।